সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ইম্পালস হসপিটাল নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ। আমাদের আজকের আলোচনার বিষয় কাশি এবং আপনার করণীয়। আর এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি ইম্পালস হসপিটালের মেডিসিন ও বক্ষব্যাধি বিভাগের সিনিয়র কনসালটেন্ট ও জাতীয় বক্ষব্যাধি হাসপাতালের সহযোগী অধ্যাপক ডক্টর কেসি গাঙ্গুলিকে। ডক্টর কেসি গাঙ্গুলি, অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন? ভালো আছি, ধন্যবাদ। আসলে এই কফ কাশি এগুলো তো কোনো রোগ নয়, বিভিন্ন রোগের একটা দৃশ্যমান উপসর্গ বা লক্ষণ মানে বলতে পারি। তো কোন কোন রোগে এই সাধারণত কফ কাশি দেখা দিতে পারে? কাশি মূলত শ্বাসতন্ত্রের রোগ যেগুলো, সেগুলো আমরা নাক, কান, গলা থেকে শুরু করে ফুসফুসের রোগ সবগুলোতেই কাশি হতে পারে এবং হৃদরোগে কাশি হতে পারে। ফলে কাশিটাকে আমরা সাধারণত নির্ণয় করি তার ডিউরেশন বা কতদিন যাবত কাশি আছে তার উপরে নির্ভর করে। স্বল্পমেয়াদী কাশিগুলো সাধারণত দেখা যায় নাক, কান, গলার যে সমস্ত অ্যালার্জিক রাইনাইটিস, সাইনোসাইটিস, ফ্যারিনজাইটিস, টনসিলাইটিস এগুলোতে স্বল্পকালীন সময়ে। কিন্তু দীর্ঘমেয়াদী কাশি যেগুলো, সেগুলোর কারণ যেমন বুকের রোগগুলোই সাধারণত বেশি হয়ে থাকে। এই দীর্ঘকালীন কাশি কোন কোন বক্ষব্যাধিতে বেশি দেখা যেতে পারে? দীর্ঘকালীন কাশির সবচেয়ে বেশি কারণ সম্ভবত অ্যাজমা বা হাঁপানি। সেটি দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সিওপিডি, বয়স্ক যারা 40 বছরের বেশি বয়স যাদের, ধূমপানি যারা তাদের। আর তৃতীয় যে কারণটি সেটি বোধহয় বাংলাদেশের জন্য যক্ষা বা টিবি, বাংলাদেশের অন্যতম স্বাস্থ্য সমস্যা। এবং এদের কারো কারো অর্থাৎ বয়স্ক রোগীদের কারো কারো যারা ধূমপায়ী তাদের লাং ক্যান্সার বা ফুসফুসের যে ক্যান্সার সেটাও একটা বড়। এছাড়া সব ধরনের মানে বক্ষব্যাধি তো কাশি থাকতে পারে, নিউমোনিয়াতে থাকতে পারে। অবশ্যই এটা একটা স্বল্পমেয়াদী কাশি হয়। নিউমোনিয়া একটা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজও সবসময় কাশি থাকবে। মানে সব বক্ষব্যাধিতে কাশি থাকবে। এখন কাশির দীর্ঘকালীন হলো না স্বল্পমেয়াদী হলো, কি ধরনের হলো, কাশির সঙ্গে কফটা কেমন তার উপর নির্ভর করছে। আমি একটু করে যদি আসি, যদি আপনি সিওপিডির কথা বলেছেন, তো সিওপিডিটা একটু বুঝিয়ে বলবেন। সিওপিডি মূল শব্দটি হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। আচ্ছা, এদের আদ্যক্ষর নিয়ে সিওপিডি। আচ্ছা, এতে ব্যাপারটা হয়, এটাতে দুটা রোগকে এর সাথে সম্পৃক্ত করা হয়। একটাকে বলা হয় ক্রনিক ব্রঙ্কাইটিস, আরেকটা হচ্ছে এমফাইসেমা। এ দুটি সাধারণত মিলে সাধারণত আবার একই ব্যক্তির দেহেই এ দুটোই থাকে। এর মূল কারণটি হচ্ছে ধূমপান প্রধান কারণ। শতকরা 90% ক্ষেত্রেই এটিই কারণ। কিছু সংখ্যক আছে যারা হয়তো দীর্ঘমেয়াদী ডাস্টি এনভায়রনমেন্টে, ধুলা বালিতে কিংবা বায়োগ্যাস যারা ব্যবহার করে, সেগুলোতে যারা, যেমন গ্রামে লাকড়ি ব্যবহার করা হয় রান্নায়, তো দীর্ঘদিন করতে করতে সাধারণত সেটাতেও অনেক সময় সিওপিডি। একটা জানলে দিলাম ব্যাটারির কারখানা যারা চাকরি করে, হতে পারে, গ্যাস ফিউম যেখানে আছে সেখানেই হতে পারে। এটা তো হচ্ছে শ্বাসকষ্টজনিত একটি রোগ। কাশিটা কি প্রধান থাকে না শ্বাসকষ্টটা প্রধান? এমফাইসেমা রোগীদের শ্বাসকষ্ট প্রধান উপসর্গ, ক্রনিক ব্রঙ্কাইটিস যারা তাদের কাশিটা প্রধান উপসর্গ। আচ্ছা। এবং এদের কাশি এবং অ্যাজমার কাশির ভিতরে একটু পার্থক্য আছে। অ্যাজমার কাশিতে সাধারণত কোনো কফ বের হয় না, আচ্ছা, শুষ্ক থাকে। কিন্তু ক্রনিক ব্রঙ্কাইটিসের যে কাশি, সে কাশিটা সাধারণত কিছু কফ বের হয়, এবং যখনই কোনো ইনফেকশন হয়, সংক্রমণ হয়, তখনই দেখা যায় পাকা কফ চলে আসে, কফটা হলুদ হয়ে চলে আসে। সেটি মানে এই দুটো দেখে বুঝতে হবে যে জীবাণু সংক্রমণ হয়েছে। আরেকটা তো আমরা অনেকের আছে যে অ্যাজমাও আছে বা হাঁপানি যেটাকে বলি, আবার সিওপিডি আছে যেটাকে একোস আজকাল বলা হয়। হ্যাঁ, সেটাও একটা গ্রুপ আছে। আরেকটা গ্রুপও আছে যেটাকে আপনি যদি অ্যাজমা পেশেন্টের চিকিৎসা না দেন তাহলে কি হবে? তাহলে তার যে রিভার্সিবিলিটির জন্য তাকে অ্যাজমা বা হাঁপানি বলেছিলাম সেটি সে হারিয়ে ফেলবে। অর্থাৎ আগে ব্রঙ্কোডাইলেটর নিলে তার শ্বাসনালীটা স্বাভাবিক অবস্থায় ফিরে যেত, কিন্তু এখন আর ফিরে যায় না। এই যে গুণগত দিকটি, সেটি কিন্তু সিওপিডিতে থাকে না, সেই ইররিভার্সিবল হয়ে যায়। বেশ অনেকগুলো পার্থক্য করা যেতে পারে। যেমন হাঁপানি নিয়ে যদি একটু কথা আমি একটু বলে নেই ফাঁকে, পার্থক্য করার আগে, হাঁপানিটা আসলে কি, তাহলে পার্থক্য করলে রোগীদের জন্য বুঝতে সুবিধা হবে।
হাঁপানি হচ্ছে শ্বাসতন্ত্রের এক ধরনের ইনফ্লামেশন বা প্রদাহ বলি আমরা, যেই প্রদাহের কারণে শ্বাসনালীটা একটু সংকুচিত হয়ে আসে, কিন্তু এটা পারসিস্টেন্ট নয় যদি আপনি একে ব্রঙ্কোডাইলেটর বলি আমরা, যেগুলো শ্বাসনালীকে সম্প্রসারণ করে, এই জাতীয় ওষুধ দেয়, কিংবা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ, এখানে ইনহেল কর্টিকোস্টেরয়েডের কথাটা আসবে, সেটি দিলে পরে দেখা যায় যে এই ব্যক্তির শ্বাসনালী সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাচ্ছে। ফলে এটা প্রকৃতই অর্থে বেশিরভাগ রোগী, 95%-এর বেশি রোগী যারা হাঁপানির চিকিৎসা গ্রহণ করে, তাদের কিন্তু শ্বাসকষ্ট আর থাকে না। সেটি ওষুধ না নিলে হয়তো তার শ্বাসকষ্ট দেখা দেবে, কিন্তু সিওপিডিটা হচ্ছে এমন যে তাকে ওষুধ নিতে তো হবেই, নেয়ার পরেও কিন্তু এটা প্রোগ্রেসিভলি খারাপ থেকে খারাপতর হয়। সিওপিডি তো মানে ফুসফুসের অবকাঠামোটাই নষ্ট হয়ে যাচ্ছে, অবকাঠামোটা নষ্ট হয়ে যায়, সুতরাং মানে আর লাভ হচ্ছে না। সেখানেও প্রদাহ, কিন্তু সেই প্রদাহটা এমন ধরনের প্রদাহ যেটা থেকে আর রিভার্স করা যায় না। নরমাল বা স্বাভাবিক অবস্থায় প্যারেনকাইমাল ডিস্ট্রাকশন হয়, নিচের দিকের যে শ্বাসনালীগুলো আছে সেই শ্বাসনালীগুলোর ধ্বংসপ্রাপ্ত হয়, যে কারণে এটি আর পূর্বের অবস্থায় ফিরে যেতে পারে। বংশগত কোনো ধারা আছে যে? হ্যাঁ, সেটা আছে, কিন্তু সেটা সংখ্যা অ্যাজমার ব্যাপারে অত্যন্তই রেলিভেন্ট এটি, যে সাধারণত অ্যাজমা পেশেন্টের বংশে কারো না কারো অ্যালার্জি কিংবা অ্যাজমা যে কোনো ভাবে অ্যালার্জির ম্যানিফেস্টেশন হতে পারে। সেটা স্কিনে হতে পারে, হাসি, রাইনাইটিস, অ্যালার্জিক রাইনাইটিস, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি হতে পারে। তো অ্যালার্জি কাউকে না কাউকে বোধহয় খুঁজেই পাওয়া যায়। কিছু আছেন যাদেরকে আমরা নন অ্যাটোপিক বলি, যাদের এল্ডারলি পারসন, যাদের অনেকেরই হতে পারে, কিছু আছে। কিন্তু সিওপিডিতে এরকম বংশগত ধারা, সিওপিডিতে এই বংশগতির এই ধারাটি থাকবে না। এটি মূলতই রোগীর অভ্যাসের কারণে বলতে হবে, যে সে ধূমপান করেছে অথবা যেখানে কাজ করেছে সেটা এনভায়রনমেন্ট ছিল ধুলাময় এবং ধোঁয়াময়, এই ধরনের কর্মক্ষেত্রের কারণে তারা হয়তো সিওপিডি হতে পারে। ধূমপান যারা করেন, ধূমপানের কথা যখন ডক্টর কেসি গাঙ্গুলি বললেনই, তখন তো স্মোকার্স কাফ বলে একটা কথা আছে, যারা ধূমপান করে তাদের একটা কাশি সবসময় লেগেই থাকে। এটা কি বলবেন নাকি? হ্যাঁ, এটা আসলে আর্লি সাইন বলতে হবে, যে সিওপিডি হবার মানে প্রথম দিকেকার লক্ষ্যই হচ্ছে এরকম, যে দেখা যায় যে যখনই সে আগে ধূমপান করতো কিন্তু তার সমস্যা ছিল না, কিন্তু এখন যখনই সে সিগারেটে টান দেয় তখনই দেখা যায় যে তার কাশি চলে আসতেছে। তার মানে এই ইরিটেশন যখনই হয় শ্বাসনালীতে, তখন তার শ্বাসনালীটা আরো সংকুচিত হয়ে আসে। এবং এর সাথে আপনি যে কথাটাই বলেছিলেন, যে একজ অর্থাৎ একই ব্যক্তির অ্যাজমা এবং সিওপিডির কম্পোনেন্ট দুটোই আছে, ওই ব্যক্তি এমনও হতে পারে যদি তার অ্যাজমা আছে, অ্যাজমা রোগীরা বরং ধোঁয়া এবং বিড়ি সিগারেটের ধোঁয়া কিংবা কুয়াশা কিংবা বাইরের ধুলি, এগুলোতে খুব বেশি সেনসিটিভ। এরা যখন এরকম এনভায়রনমেন্টে পড়ে যায়, তখন দেখা যায় যে তাদের কাশি শুরু হয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেক সময় যে সিম্প্যাথেটিক কফ, একজনের সিনেমা হলে বসে দেখছে নীরব, একজনের কাশি দিল, আরেকজনের সঙ্গে কাশছে। খুব সুন্দর কথা বলেছেন। হ্যাঁ, এটি হতে পারে, এটি আসলে এটা কি সাইকোলজিক্যাল একটা কারণ হয়তো এর পিছনে আছে। এবং আমরা বলি যে হাঁপানি রোগীদের কিন্তু মানসিক বিবেচনায় নেওয়াটা খুব জরুরি, কেননা অনেক হাঁপানি রোগীকে আপনি যথাযথ ওষুধ দিয়েও হাঁপানি নিয়ন্ত্রণ করতে পারবেন না যদি তার সাইকোলজিক্যাল ফ্যাক্টরগুলো, যেমন পরীক্ষার আগে দেখবেন অনেক মেয়েরাই বিশেষ করে বেশি হয়, পরীক্ষার আগে মেয়েরা দেখবেন শ্বাসকষ্ট নিয়ে, হাঁপানি নিয়ে হসপিটালে ভর্তি হয়। মানে তার যে অ্যাংজাইটি ফ্যাক্টর, তার যে অস্থিরতা বেড়ে যায় পরীক্ষার আগে, যে দুশ্চিন্তা, যে টেনশনটা বেড়ে যায়, স্ট্রেস একটা ফ্যাক্টর। আমাদের আজকের আলোচনার বিষয় কাশি ও আপনার করণীয়, আর এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি ইম্পালস হসপিটালের মেডিসিন ও বক্ষব্যাধি বিভাগের সিনিয়র কনসালটেন্ট ও জাতীয় বক্ষব্যাধি হাসপাতালের সহযোগী অধ্যাপক ডক্টর কেসি গাঙ্গুলিকে। ডক্টর কেসি গাঙ্গুলি, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। কাশির অনেকগুলো কারণ আপনি বলেছেন, তো বাংলাদেশের প্রেক্ষাপটে যক্ষা, ফুসফুসের যক্ষা তো শরীরের যে কোনো জায়গায় হতে পারে, ফুসফুসের যক্ষা একটি অন্যতম লক্ষণ হচ্ছে কাশি, এটা নিয়ে একটু কথা বলুন। হ্যাঁ, যক্ষা বাংলাদেশে একটি মারাত্মক ব্যাধি হিসেবে স্বীকৃত, এবং এটি সরকারও এর গুরুত্ব অনুধাবন করেছে, এবং করে আপনি দেখবেন বিভিন্ন জায়গায় কিন্তু লেখা আছে, দেয়াল লিখন বা সাইনবোর্ড দেয়া আছে, যে 3 সপ্তাহের বেশি কাশি হলে আপনার কফ পরীক্ষা করুন। এটি সরকারের ন্যাশনাল টিউবারকুলোসিস কন্ট্রোল প্রোগ্রাম বলে যে প্রোগ্রামটি আছে, তার মাধ্যমে প্রতিটি স্বাস্থ্য কমপ্লেক্সে, প্রতিটি জেলা হাসপাতাল, প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল, বিশেষায়িত হাসপাতাল, সমস্ত জায়গায়
এ ধরনের যারা সন্দেহযুক্ত, যাদের দীর্ঘমেয়াদী কাশি আছে, তাদের কফ পরীক্ষা করা হয় এবং যক্ষ্মা নির্ণয়ের ব্যবস্থাও এদেশে আছে। এবং মেইনলি মাইক্রোস্কোপ দিয়ে যক্ষ্মার জীবাণুটা দেখার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, মাইক্রোস্কোপ দিয়ে কফটা পরীক্ষা করে যাদের স্মিয়ার পজিটিভ বলি আমরা, অর্থাৎ যাদের কফে টিবি বা যক্ষ্মার জীবাণু ছড়িয়ে বেড়ায়, তাদেরকে আইডেন্টিফাই করা যায়, শনাক্ত করা যায়, যাদেরকে কেস বলা হয়, তাদেরকে কেস বলা হয়। কিন্তু এর বাইরেও কিন্তু যক্ষ্মা আছে, সেই কথাটি মনে রাখতে হবে। বিশেষ করে চিকিৎসকদের বা রোগীদেরও সেটি একটি ধারণা থাকা প্রয়োজন যে কফে জীবাণু পাওয়া গেল না এর মানে যে তার যক্ষ্মা নেই, নিশ্চিতভাবে তার যক্ষ্মা নেই এ কথাটি বলা যাবে না। আমার 37 বছরের পেশাগত জীবনের যক্ষ্মা নিয়ে তো কাটিয়ে দিলাম, তো দেখেছি 10 to 15% কেসে বা ক্যাভিটিটা যত একেবারে শ্বাসনালীর কাছাকাছি থাকবে, বেইন ব্রঙ্কাসের, তখন তত মানে পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। একটু পেরিফেরি, একটু দূরে চলে যদি লিশনটা থাকে, তখন কিন্তু কফের যক্ষ্মা জীবাণু পাওয়া যায় না। কিন্তু তাকে আমরা যারা মানে বক্ষব্যাধি কাজ করছি, তারা কিন্তু এক্সরে দেখলে বা লক্ষণ উপসর্গ যদি মিলিয়ে দেখি, তাহলে কিন্তু যক্ষ্মা নির্ণয় করা সম্ভব। আমরা যখনই এই ধরনের ইনিশিয়াল ধারণাটা যেটা হয় যে এটা নিউমোনিয়া কিনা, তো সেটা নিউমোনিয়ার কতগুলো লক্ষণ আমরা জানি, যে নিউমোনিয়াতে অ্যাকিউট সমস্যা হয়, বেশি জ্বর হয়, হ্যাঁ, কফের ধরনটা কিরকম, আমরা রাস্টি স্পুটামের কথা জানি, সেই ধরনের। এবং এটি সাধারণত অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে 7 থেকে 10 দিনের ভিতরে নিউমোনিয়া চলে যায়। আর ডক্টর কেসি গাঙ্গুলি, আপনি নিশ্চয়ই বক্ষব্যাধি বহু বছর কাজ করছেন, সেই আমরা প্রথম জীবনে যে ধরনের সনাতনী চেহারা নিয়ে নিউমোনিয়া পেতাম, আজকাল রোগীরা নিজে নিজে অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলে আমাদের কাছে যখন আসে, তখন সনাতনী চেহারা নিয়ে আর আসে না, যে লোবার কনসলিডেশন, সেটি এখন দুষ্প্রাপ্য হয়ে গেছে। কারণ আসলে একদিন দুদিন জ্বর থাকার পরেই দেখা যায় কোনো না কোনো ভাবে রোগী নিজে হোক অথবা ওষুধের দোকান থেকে হোক অথবা কোয়াক বা পল্লী চিকিৎসক দিয়েও তারা দেখা যায় অ্যান্টিবায়োটিক গ্রহণ করছে। সবসময় যে সেটি জাস্টিফাইড বা উপযোগী হয় সেটাও কিন্তু নয়, সেটিও বুঝতে হবে যে এটি বরং আমার মনে হয় যে অ্যান্টিবায়োটিকের মিসইউজ বা অ্যাবিউজ বলি আমরা, অপব্যবহারই হচ্ছে অনেক ক্ষেত্রে। তবে নিউমোনিয়া যখন ব্যাকটেরিয়াল হবে তখন অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হবে, সেটা চিকিৎসক দিতে পারেন, রোগী নিজে নিজে বা কোয়াকের কাছ থেকে নিয়ে না, সেটা সমীচীন না। কারণ এটা ডোজ আছে, ডিউরেশন আছে এবং উপযোগিতা আছে, কোনটি কোথায় ব্যবহার করতে হবে, কিভাবে কম্বিনেশন অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, এটা সুনিশ্চিত গাইডলাইন আছে, সেগুলো মেনেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। এখন ডক্টর কেসি গাঙ্গুলি, অ্যান্টিবায়োটিকের কথা যখন বললেনই, সব কাশিতে কি অ্যান্টিবায়োটিকের ব্যবহারের প্রয়োজন আছে? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখা যায় কাশি হলেও কিন্তু রোগীরা অ্যান্টিবায়োটিক গ্রহণ করেন, কিংবা কখনো কখনো চিকিৎসকরাও দিয়ে থাকেন, কিন্তু সব কাশিতে তো অ্যান্টিবায়োটিকের প্রয়োজনই নেই। ধরুন কারো অ্যাজমা বা হাঁপানির জন্য কাশি হচ্ছে, তার তো কাশির জন্য কোনো জীবাণুর বিষয় নাই সেখানে। অ্যাজমার যে কোনো ঠান্ডা এক্সপোজারে হতে পারে, গরমে হতে পারে, ধুলাবালিতে হতে পারে, অর্থাৎ বিভিন্ন অ্যালার্জের কারণে হতে পারে। কোনো খাবার খেয়ে ফেলছে, অ্যালার্জিক খাবার, তার কারণে তার কাশি হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, সেখানে অ্যান্টিবায়োটিকের প্রয়োজনই নেই। ফলে এখানে এটাও বুঝতে হবে যে তার রোগটি নির্ণয় করতে হবে, রোগটি কি। রোগটি যদি নিউমোনিয়া হয় এবং সেটা যদি ব্যাকটেরিয়াল হয়, তার জন্য অ্যান্টিবায়োটিকের প্রয়োজন আছে। সেটা যদি ডক্টর কেসি গাঙ্গুলি, অ্যান্টিবায়োটিকের অ্যাবিউজের কথা যেটা বললেন, এখন এমন অবস্থা হয়ে গেছে যে হসপিটাল অ্যাকোয়ার্ড যে নিউমোনিয়াগুলি রোগী আমাদের কাছে আসে, কালচার করে দেখি অধিকাংশ অ্যান্টিবায়োটিক কিন্তু রেজিস্ট্যান্ট হয়ে গেছে। একটি দুটি মানে ইনজেক্টেবল ফর্মে অ্যান্টিবায়োটিক দিতে হয়, সেগুলি শুধু সেন্সিটিভ আর সব রেজিস্ট্যান্ট। এটি মূলত আমাদের চিকিৎসা ব্যবস্থার একটি ত্রুটি বলেই আমার কাছে পরিগণিত হয়। এর কারণ হচ্ছে যে আমাদের দেশে এখনো ওই ঔষধ যে ডিস্ট্রিবিউশন, ঔষধ দেবার যে সিস্টেমটা, সেটাকে ওইভাবে উন্নত বিশ্বের মতো আপডেট করা যায়। ওভার দ্য কাউন্টার উন্নত বিশ্বে কোথাও আপনি অ্যান্টিবায়োটিক কিনতে পাবেন না। মানে কিন্তু আমাদের দেশে ফার্মাসিস্ট হোক, পল্লী চিকিৎসক হোক, যে কেউ যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক হামেশাই প্রেসক্রাইব করতে পারছেন, কিংবা বলে দিতে পারছেন, কিংবা লিখে দিতে কাগজ নিয়ে যাওয়া লাগে না। এবং কথায় কথায় অত্যন্ত উন্নত মানের অ্যান্টিবায়োটিক, অত্যন্ত উন্নত মানের। হ্যাঁ, ওটা তো খেয়েছি, ওটাতে হয় না, তাহলে আরেকটু উন্নত মানের খাই। এভাবেও অ্যান্টিবায়োটিকের ব্যবহার হচ্ছে, যেটার কোনো ডোজ, ডিউরেশন এবং তার উপযোগিতা ওইখানে প্রযোজ্য কিনা, ওটির প্রয়োজন ছিল কিনা, সেটি জাস্টিফাই করার সুযোগ থাকে না। 37 বছরের এই বক্ষব্যাধিতে মানে থাকার আমি আমার অভিজ্ঞতায় দেখি প্রচুর ব্রঙ্কিটিসিস রোগী যাদের প্রধান সমস্যা হচ্ছে কফের সঙ্গে রক্ত যাওয়া। এই ধরনের রোগীকে টিবির ওষুধ দেওয়া হচ্ছে, আবার টিবি হয়েছে তাকে টিবির ওষুধ দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে যে বিষয়টি সেটি হচ্ছে যে টিবি কিন্তু প্রথমে যে চিকিৎসাটা দেয়া হয় তাতে কিন্তু আমাদের কিওর রেট আমরা বলি 99%। ফলে
সহসাই কিন্তু একজনের দ্বিতীয়বার টিবির ওষুধ লাগার কথা না, যদি কথা না, course ভালোভাবে complete করে। খেয়ে থাকে। এখন কারো তো দ্বিতীয়বার টিবি হতেও পারে, হতে পারে, কিংবা relapse রিঅ্যাক্টিভেশনও করে। হতে পারে, রিল্যাপস হতে পারে। তো সেটি একজন দক্ষ চিকিৎসকের দায়িত্ব এবং তিনি করতে পারেন। সেটা আমরা প্রথমত স্পুটাম এএফবি করি, তারপরও যদি সন্দেহ হয় তাহলে স্পুটাম এএফবি কালচার করা যায়। করা যায়। তাতেও যদি সন্তুষ্ট না হন চিকিৎসক, তাহলে পরে জিন এক্সপার্ট এখন যে জিন এক্সপার্ট একটা হচ্ছে, নতুন ধরনের ICDDR ভিতরে পরীক্ষা হচ্ছে। আইসিডিডিআরবি করে, আমাদের বক্ষব্যাধি হাসপাতালে হয়। হচ্ছে এবং এটি কিন্তু ডিএনএ বেসড একটি পরীক্ষা। DNA based। এইখানে খুব স্বল্প সংখ্যক ব্যাসিলাই থাকতো, ইভেন 1 থেকে 10টি ব্যাসিলাই যদি একটা স্যাম্পলে থাকে, সেই স্যাম্পলকে টেস্ট করেও টিবি ডায়াগনোসিস করা Diagnosis করা সম্ভব। যায়। ফলে টিবির ওষুধ দ্বিতীয়বার খাওয়ার আগে আমার মনে হয় যে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত, এবং বিশেষজ্ঞের উচিত সেটিকে তার প্রয়োজন কিনা, দ্বিতীয়বার টিবির ওষুধ প্রয়োজন কিনা সেটা জাস্টিফাই করা, Justify করা। এবং সেভাবে করেই তারপরে দ্বিতীয়বার টিবির ওষুধ দেওয়া উচিত। তবে সবচেয়ে বড় কথা, যদি এমডিআর টিউবারকুলোসিস কোনো মতে হতে দেয়া যাবে না। রাইট, আপনি ঠিকই বলেছেন। সবচেয়ে বিধ্বংসী যেটা, এবং মানে সব অসহায় TB অবস্থায় চিকিৎসকও পড়ে যান, রোগীও পড়ে যান, সেটি হচ্ছে এমডিআর, এক্সডিআর, XDR যেগুলোতে দেখা যায় যে আমাদের যে ক্লাসিক্যাল এনটিটিবি ওষুধ যেগুলো, সেগুলো দিয়ে ওই রোগীর চিকিৎসা করা সম্ভব। ডক্টর কেসি গাঙ্গুলি, একটু কথা বলে আমি যোগ করি, এই জিন এক্সপার্ট টেকনিক আমি কিন্তু 1993-তে যখন ডিপ্লোমা ইন টিউবারকুলোসিস ব্যাকটেরিওলজি করি কানাডাতে, অটোয়াতে একটি সেন্টারে, তখনই আমি এটা কিন্তু শিখে এসেছিলাম। কিন্তু বাংলাদেশে আর আমাদের সেই মেশিন টেশিন নাই চালু করতে পারি। বাংলাদেশে এত বছরে এতদিনে সেটা শুরু হয়েছে, এবং এটা রোগ নির্ণয়ের জন্য অনেক কার্যকর একটা। হ্যাঁ, শুরু কিন্তু এতকালে বলতে এখনই তা নয়, আমাদের এটা শুরু হয়েছে তাও প্রায় 15 বছরের কাছাকাছি হবে। সেটাই, মানে তখন এর নাম মানুষ ছিল অতটা জানতো না, পিসিআর। PCR পিসিআর সেই টেকনোলজি, PCR কথা আমি বলছি। পিসিআরটা বাংলাদেশে Polymerase chain reaction পলিমারেজ চেইন রিঅ্যাকশন, সেটি প্রায় 15 বছর হয়ে যাবে। তবে হ্যাঁ, এটি যে আমরা কমার্শিয়ালি এখন ব্যবহার এখন করছি যে use হচ্ছে, সেটা অবশ্য পরবর্তীতে অনেক হয়েছে, পরে হ্যাঁ, এসেছে। বছর 5 ডক্টর কেসি গাঙ্গুলি অনুষ্ঠানে এসে কফ কাশি নিয়ে অনেক মূল্যবান কথা আমাদের দর্শকদের শুনিয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাকে এবং বৈশাখী টেলিভিশনের দর্শক শ্রোতাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ইম্পালস হসপিটাল 304/E, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। ইমেল impulsealamin@yahoo.com, ওয়েবসাইট impulsehospitalbd.com, হটলাইন 0171-501-6727। প্রিয় দর্শক, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।